এবার লীলাবতী ও গুড্ডি মিলে যে আতাখাকে কিডন্যাপ করেছিল এটা গ্রামের সবাই জেনে ফেলবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত বকুলপুর সিজন 2 এর 609তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মুসলিম সরকার এবং লীলাবতীকে বসতে দেখা যাবে। তখন মুসলিম সরকার বলবে, তুমি যতই মুসলিম সরকার হতে চাও না কেন, তুমি কিন্তু কখনোই মুসলিম সরকার হতে পারবে না, কারণ আমি হচ্ছি মুসলিম সরকার আর তুমি হচ্ছ লীলাবতী। আর এই কথা শুনে লীলাবতী রেগে যাবে। লীলাবতী বলবে, কথাবার্তা না পেঁচিয়ে সোজা সাপটা বলে ফেলো, তুমি কি বলতে চাচ্ছ? তখন মুসলিম সরকার বলবে, তুমি যে গতকাল রাতে গুড্ডি এবং তুমি মিলে আতাখাকে কিডন্যাপ করতে চেয়েছিলে, এই ব্যাপারটি পাশের গ্রামের মঞ্চু জেনে ফেলেছে, এবং পাশের গ্রামের মঞ্চু জানা মানে বকুলপুরের সবাই জেনে ফেলা, এবং বকুলপুরের সবাই যেহেতু জেনে ফেলেছে, খুব শীঘ্রই তোমাকে এবং গুড্ডিকে কিন্তু পুলিশের লোকেরা ধরে নিয়ে যাবে। আর এই কথা শুনে লীলাবতীকে দেখা যাবে সে অনেক বেশি ভয় পেয়ে যাবে। আর অন্যদিকে এবার খলিল ও নিগারের বিয়েটিও খুব তাড়াতাড়ি হতে চলছে, কারণ খলিলের মাকে দেখা যাবে সে নিগারের বাবার কাছে গিয়ে আবারও নিগার এবং খলিলের বিয়ের ব্যাপারে কথা বলবে, এবং শুধু কথাও নয়, সে লজ্জিত প্রকাশও করবে যে গতবারে একবার সে এভাবে প্রস্তাব দিয়েছিল, কিন্তু প্রস্তাবটি আবার সে নিজেই রিজেক্ট করে ফেলেছে। কিন্তু এবার আর কোনো রিজেক্ট হবে না, এবার খলিলের মা যে প্রস্তাবটি দিয়েছে এটি ফাইনাল প্রস্তাব। খুব তাড়াতাড়ি তাদের বিয়েটি হতে চলছে। আর অন্যদিকে এবার খলিলও খুব ভালো করেই বুঝতে পারবে যে উপর থেকে গুড্ডি এবং লীলাবতী তার সাথে ভালো সম্পর্ক রাখলেও, তার সাথে ভালো ব্যবহার করলেও নিজ থেকে যে তারাই শিকড় কাটছে সেটা বুঝতে পারবে। কারণ আতাখাকে যখন তারা কিডন্যাপ করে ধরে নিয়ে যাবে, তখন এই ব্যাপারটি দেখেই সে একদম ক্লিয়ার হয়ে যাবে যে আতাখা যে গুড্ডি এবং লীলাবতীর নামে খলিলের কাছে যে গোপন কথাটি প্রকাশ করেছিল, এই গোপন কথাটি কেন প্রকাশ করেছে এর জন্যই তাকে ধরে নিয়ে গিয়েছে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্যের সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।